মনে হচ্ছে আবার সেই মেয়েটার সাথে চ্যাট করছে। একে আজ আমি ছাড়বো না। এই শেষ বাটিটাও ভেঙে গেল। চিন্তা করো না, তোমাকে আমি এক্ষুনি নতুন বাটি বানিয়ে এনে দিচ্ছি। এবার গায়ের ময়লা দিয়ে একটা বাটি বানিয়ে ফেলি। হয়ে গেছে, এবার এটা পোড়াতে দিয়ে দিই। দেখি তো মেয়েটার সাথে কি কথা বলছিল। তোমাকে খুব মিস করছি, চলো একদিন দেখা করি। আমিও তোমাকে খুব মিস করছি সোনা। আরে এটা তো মধুর ম্যাপ, তাড়াতাড়ি যাই। চম্পা দেখো, আমি 5টা বাটি বানিয়ে এনেছি। আরে এ কোথায় গেল? এই যা, এ তো আমার ম্যাপ দেখে ফেলেছে। সর্বনাশ, ওই দেখো একটা বুড়ি। চলো ওকে গিয়ে ধরি। রাজু তাড়াতাড়ি চল, তোর দাদি ম্যাপ দেখে ফেলেছে, কিন্তু ওখানে তো কলা ভূত আছে। চলো দেখি। ওই দেখো দাদি, ওরা তো মনে হচ্ছে দাদিকে খেয়ে ফেলবে। দাঁড়া, মাথায় একটা বুদ্ধি এসেছে। নে এটা খেয়ে নে। আবার কি? নে যা রাজু, সব কলা ভূতগুলোকে ভাগিয়ে দে। এবার আপনারা লাইক করে দিন।